হ্যালো বন্ধুরা, দাস টায়ার শপের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমরা দেখাতে যাচ্ছি এয়ার ডাই, একটা মেশিন যেটা দিয়ে টিউবলেস টায়ার ফাইল করা হয়, যেটাতে খুবই সহজে টিউবলেস টায়ারগুলোকে পাংচার সারানো হয়। তো আজকে আমাদের মিস্ত্রি আছে, তো দেখাবে কিভাবে এই মেশিনটাকে ইউজ করতে হয়। তো চলুন ভিডিওতে আগে বাড়ানো যাক। তো বক্সটা ওপেন করা যাক আর দেখা যাক বক্সের মধ্যে কি কি আছে। তো বক্সটা ওপেন করো সবার ফার্স্ট। তো বক্সটা ওপেন করা যাক, বক্সের মধ্যে কি কি আছে সেটা দেখা যাক। তো সবার ফার্স্ট বক্সটা ওপেন করছে আমাদের মিস্ত্রি। তো বক্সটা ওপেন করা যাক। সবার প্রথম একটা, এটা কি ডকুমেন্টস, এর মধ্যে কি কি কিটগুলো আছে তার মধ্যে কিরকম কি মানে ফিটিং করতে হবে সেগুলো লেখা আছে, আপনারা দেখে নেবেন। আর এটা সাইডে রাখা যাক। আর কিটগুলো দেখা যাক। অনেকগুলো কিট আছে, এর মধ্যে টায়ার অনুযায়ী এগুলো ফিট করতে হবে। আর যে এই যে নজল দুটো আছে এগুলো মেশিনের মধ্যে ফিট হবে, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। তো এর মধ্যে ফিট হবে। এটা সরু আছে একটা, ঠিক আছে, মোটাও আছে একটা। তো এগুলো এইভাবে ফিট করতে হবে। তো ফিট করে দেখানো যাক, ঠিক আছে। তো সবার ফার্স্ট আপনারা তো দেখে নেবেন, এরকম খুলতে হবে। আমাদের মিস্ত্রি খুলছে। তো আমরা এটা লাগাবো সবার ফার্স্ট, একটু আলাদা করতে হবে। ক্যামেরা অ্যাঙ্গেল বাইরে যায় না তো, এবার টাইট দিতে হবে। তো আমাদের মেশিন একবারে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু এয়ারপাস আছে ঘুরে, ঠিক আছে। তো আমাদের এয়ারপ্রেসার যে কম্প্রেসার আছে সেটা হাওয়াটা এয়ারটা অন করতে হবে। তো দেখা যাক আমাদের। তো সবার ফার্স্ট আমরা ট্যাঙ্কি দেখতে পাচ্ছ। ট্যাঙ্কিতে আমরা হাওয়াটা খুলে দিলাম। মোটামুটি আমাদের 150 না 130-এর মতো হাওয়া আছে, ঠিক আছে। তো ট্যাঙ্কিতে টোটাল, তো এই হাওয়ার মধ্যে কতটা স্পিডে ঘুরে দেখা যাক। এই যে নবটা আছে, নবটাকে একটু বেঁকে এটাকে ধরতে হবে। মেন কথা হচ্ছে যে এটাকে সরাই এটাকে আঙুল দিয়ে ঠেলতে হবে। তারপর প্রেস করতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ, মেন কথা এটা আঙুল দিয়ে ঠেলে তারপর প্রেস করতে হবে। তো এটা এইভাবে ঘুরবে। তো আমাদের মিস্ত্রি এবার দেখাবে একটা টায়ার দিয়ে যে কিভাবে এটার মধ্যে ফাইল করতে হবে। তো আমাদের টায়ার চলে এসছে। এবার এটা যে কোনো একটা অংশকে একটু ফাইল করব, দিয়ে দেখাবো তোমাদের বলতে আপনাদেরকে কিভাবে যে ফাইলটা করতে হয়। তো সবার ফার্স্ট টায়ারটা রাখা যাক। টায়ারটাকে একটু দাঁড়া দেখাবি তো কি করছিস, সব দেখাবি তো। তো সবার ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে টায়ারটাকে একটু চার দিয়ে, মানে এটাকে একটু মুখটা একটু বাড়াতে হবে। তো তার জন্য ডাল রেঞ্চ লাগিয়ে দিয়ে একটু বাড়িয়ে নিচ্ছে মুখটা, যাতে ফাইল করতে একটু সুবিধা হয়। তো তারপর একটুখানি জায়গা ঠিক আছে। তো এইভাবে এই মেশিনটা এইভাবেই কাজ করে। তো তোমরাও এই মেশিনটা ইউজ করো, আপনারাও মেশিনটা ইউজ করো বন্ধুরা। আর এইভাবে এই টিউবলেস টায়ারে পাংচার খুবই ইজি হয়ে যাবে ভিতর থেকে পাংচার সারতে গেলে। তো আরো অনেক কিটস আছে, সেগুলো অন্য ক্ষেত্রে কাজে লাগে। তো এগুলো কাজ আমরা পরে দেখাবো, ঠিক আছে। তো এখনকার জন্য এতটাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবে। আর মেশিনটা আরেকবার দেখানো যাক। মেশিনটার মূল্য খুবই কম। মেশিনটা তোমরা দেখে রেখে দাও। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো মেশিনটা কিনতে পারো। আর মেশিনটার মূল্য খুবই কম, 1200 থেকে 1400 মধ্যে মেশিনটা পাওয়া যাবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট। চ্যানেলে আশা করি নতুনই হয়ে থাকবে, কারণ চ্যানেলটা খুবই নতুন। আর এরকমই হেল্পফুল ভিডিও আমাদের এই চ্যানেলে পাওয়া যাবে আরও, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। বাই বাই, রাধে রাধে।